আমি সাগর কখনো দেখি আমি পথ দেখি চোখে কত সুন্দর বলে লোকে আমি পথের ছোঁয়া অনুভব করে তোমাকে পাই যখন সাগরে আমি সাগর কখনো দেখেছি তোমার তাই দেখে আমি কল্পনা করি সাগরের আয়তন আমি সাগর কখনো দেখি উথাল পাথাল সাগরে গিয়াছে যদি গো শুধায় কেউ বলবো তোমার প্রাণের সাগরে দেখেছি তোমার ঢেউ আমি তা দেখি চোখে কত সুন্দর বলে আমি ঝিনুকের নয় মনের মুকুতা পেয়েছি আমি এখন সাগরের আমি সাগর কখনো দেখি। সে যুগের বাংলা আধুনিক গানের যুগের সবচেয়ে স্বর্ণঝরা মানে আপনারই কণ্ঠ ছিল এবং সেই গানটা স্বর্ণঝরা সূর্য রঙে যদি একটা লাইন শোনান আমাদের। স্বর্ণঝরা সূর্য রঙে আকাশ রঙে ঝরনা ধারা বন্যা যেন অসাল হৃদয় ভালো রে চম্পা জাগো জাগো রে কেন জাগো রে প্রাণ বেঁধেলি সূর্যে ঝেলি সূর্য ওঠার লগনে দুঃখের দিন করবি বিলীন উত্ত আলো পাবরে চম্পা জাগো পারুল ডাকে চম্পা জাগো পারুল ডাকে। সেই স্বর্ণঝরা কণ্ঠ আজকেও রয়েছে। এবারে আমরা একটুখানি আলোচনা করে নেব। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট গীতিকার বঙ্কিম ঘোষ, যারা আড়ালেই থেকে যান, গান লেখেন, আড়ালে থাকেন, তাদের শুধুমাত্র নামটা আমরা দেখতে পাই। উনি আজকে আমাদের মধ্যে মঞ্চে রয়েছেন এবং শ্রী সুবীর সেনের সঙ্গে ওনার দীর্ঘদিনের আলাপ। একটুখানি ওনার মুখ থেকে শুনবো সেদিনকার বাংলা গান, সেদিনকার বাংলা কথা এবং সুবীর সেনের সঙ্গে তার সম্পর্কের কথা, দু এক কথা জাস্ট শুরু একটুখানি। আমার সাথে পরিচয়, সুবীর সেনের পরিচয় বোম্বেতে। উনি তখন বোম্বেতে মানে পিক ইয়েতে গান করছেন, ওনার মতো ওরকম শিল্পী খুব কম ওখানে। সেই সময় ওনার সঙ্গে আলাপ। তার আগেও আমার একটা গান উনি রেকর্ড করেছিলেন, চাঁদ তুমি এত আলো, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সুরে। চাঁদ তুমি এত আলো, চাঁদ তুমি এত আলো যেমন উঠলোই এক লাইন। আমি এই গানটার কথাই বলতে চাইছিলাম, সাগর কখনো দেখিনি। এই লেখাটা শুনে বিশিষ্ট শিল্পী এবং সাহিত্যিক অনেকে আমার বন্ধু আছেন,
তারা আমাকে 3-4টে গানের কথা বারবার করে বলেন। অনেক গানই ভালো লাগে, অনেক সুন্দর, কিন্তু এই যে যেমন সাগর কখনো দেখিনি দেখেছি তোমার মন, তেমনি যেমন প্রেমেন্দা বলতেন তুমি বলেছিলে কোনো মনের মুক্ত যায় না কবুকে না। এখন এই গানকে ছেড়ে এই গানকে ভাবা যায় না, ওই গানকে ছেড়ে এই গানকে ভাবা যায় না। তেমনি আর একটা গান ছিল যেটা এটা আমরা চাঁদ নিয়ে অনেক কথা বলেছি, অনেক কবিতা, অনেক কল্পনা, অনেক কিছু লেখা হয়েছে। বঙ্কিমবাবুর একটা গান গিয়েছিলাম, তুমি এত আলো কোথা হতে পেলে, বারে বারে তাই শুধু ভাবি আমার দু চোখ মেলে, ওগো চাঁদ কোথা আলো পেলে, ওগো চাঁদ কোথা আলো পেলে, চাঁদ তুমি এত আলো কোথা হতে পেলে, বারে বারে আমি তাই শুধু ভাবি আমার দু চোখ মেলে, ওগো চাঁদ কোথা আলো পেলে, ওগো চাঁদ কোথা আলো পেলে। সুদূর আকাশে চেয়ে থাকি তোমারে নামে কাছে ডাকি, জীবনের পথে তুমি আর আধার রাত ঠেলে, ভাবি দু চোখ মেলে, ওগো চাঁদ কোথা আলো পেলে, ওগো চাঁদ কোথা আলো পেলে, চাঁদ তুমি এত আলো কোথা হতে পেলে। আওয়াজ বার করতে পারছে না, দম আটকে আসছে মনে হচ্ছে। হিন্দি ফিল্মে যেগুলো গাইছি রেফারেন্স, সেগুলো গান বলে নেবেন না, আমার নিজেরই দুঃখ হবে। হিন্দি সিনেমায় আপনি অনেক অনেক কণ্ঠ দিয়েছেন, এর মধ্যে একটি দুটি এখানে রয়েছেন শ্রীমতী সুনন্দা বসাক, ওনার সঙ্গে আমরা যদি কোনো ডুয়েট আমরা শুনতে পাই হিন্দি একটা হবে না, না জোর করছি না, আমরা একদম মানে আপনাদের যেটা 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 সম্ভব, যেভাবে সম্ভব। আমাদের অনুরোধ, হিন্দি সিনেমার ওনার প্রচুর প্রচুর গান রয়েছে, তার মধ্যে থেকে একখানি অনুরোধ করছি আমরা। আচ্ছা, কথা বলার মধ্যে একটু ভুল আছে। मैं रंगीला গানটা অরিজিনালি লতা মঙ্গেশকর উনি গিয়েছিলেন, আমি ওটা জাস্ট রিমেক করেছিলাম অনেক পরে, কিছুদিন আগে বলতে মানে আমার কাজে কাজে ওটা আমার ভয়েস দেওয়াটা বোধহয় উচিত হবে না সামহাও। না না, আমাদের এখানে কোনো অসুবিধা নেই, আমরা একদম আলাপচারিতাই আছি, আপনি এখানে কণ্ঠ দিতেই পারেন। আমারটা কত ঠিক আছে, পাচ্ছে না, যা রেফারেন্স গান গাইছে। আমার মানে বাংলা গানের মতো হিন্দি গানও কিছু গান আমি অন্তত জানি, এবং আপনারাও কিছু কিছু আরো জানেন।
ঐতিহাসিক গান আছে, যেমন শঙ্কর জয়কিশনের জীবনের 4-5 গানের শ্রেষ্ঠ গানের মধ্যে আমার গান আছে। ডুয়েট গান টিল ডেন সেরকম ডুয়েট গান তখন পর্যন্ত হয়নি, যেটা আমি আর লতা গিয়েছিলাম ছোট বাহিন ছবিতে। ধরুন 40 বছরের অনেক শিল্পী আমার যারা সিনিয়র, তারা তখন অনেক উঁচু জায়গায় রয়েছে, কিন্তু তাদের কারো জীবনে প্রথম গান কিন্তু সেই জায়গায় নিয়ে যেতে পারেনি। আমাকে কোন জায়গায় নিয়ে গেছে জানি না, কিন্তু 40 বছর প্রথম হিন্দি গান কিন্তু আমারই হিট। কঠপুতলি ছবির বলার শানে লিপসে মঞ্জিল লিয়া প্যার কি রাহি বদল গই। হয়তো এর চেয়ে বেশি কিংবা এরকম অনেক হিট গান অনেক শিল্পী আছে, কিন্তু প্রথম গান কারো হিট হয়নি। কারো 3 নম্বর, কারো 7 নম্বর, কারো 2 নম্বর। তো সেটা কি জানেন, এটা আত্মশ্লাঘা নয়, আত্মতৃপ্তি। তো গানের কথা এলে, হিন্দি গানের কথা এলে আমার প্রথম মনে পড়ে আরেকটা হলো লতা মঙ্গেশকর, তখন কুইন অফ মানে মিউজিক সিঙ্গার হিসেবে। তার সঙ্গে আমি প্রথম গান গাইছি জীবনে, মে রঙ্গিলা প্যার কা রাহি দূর মেরি মঞ্জিল। तेरी राह पर जो मैं रुक गया, मुझे रही न अपनी खबर। तेरी राह पर जो मैं रुक गया, मुझे रही न अपनी खबर। मेरे साथ चल मेरे हमसफर, अब तेरी मेरी एक जगह, अब तेरी मेरी एक जगह। मैं रंगीला प्यार का राही दूर मेरी मंजिल, शौक नजर का तीर तूने मारा, दिल हुआ घायल। বাংলা হিন্দি সবকিছুতেই সমানভাবেই আপনি গেছেন একদম। প্রচুর হিন্দি সিনেমার গান আছে। তা জানি না, তবে এটা জানি জীবনে প্রথম হিন্দি গান, প্রথম বাংলা গান, বেশ ছোট গান তৎকালীন, মানে সবাইকে আমি পেয়েছি, সেটাই আমার সৌভাগ্য। গান দেখুন, জীবন যুদ্ধে বীর জিতে গেলেই বোকার অন্ততাই হেরে গেলে। গান কেন হিট হয়, কেন ভালো লাগে, কোন গান হিট হবে, কেন চলতে, একটা ছোট্ট অনুরোধ বলতে পারবে না। একটা ছোট্ট অনুরোধ, একটা রবীন্দ্রসঙ্গীতের, আপনার প্রিয় রবীন্দ্রসঙ্গীতের 2 লাইন, একদম বেশি অনুরোধ করছি না, সময় মানে আপনি অসুস্থ, এত সুন্দর একদম কিন্তু সম্পূর্ণ হবে রবীন্দ্রসঙ্গীতের শুধু 2 লাইন ব্যাস। ধুলাই গেছে। হ্যাঁ একদম। বিপদ কর। আমার
আপনি আমাদের মধ্যে এত অসুস্থতার মধ্যে এসেছেন, আমাদের শেষ অনুরোধ, একদম শেষ অনুরোধ, এত সুর আর এত গানের একটা লাইন। আমি অনেক গান গাই, ফাংশনে গেলে অনুরোধ পাই, এছাড়া নিজের ভালো লাগার গান গাই। তো আজকে সব পেয়েও আমি গাইতে পারছি না, কথা বলতে হয়ে যাচ্ছে, এটাই আমার নিজের খারাপ লাগছে। এত সুন্দর এত যদি কোনদিন থেমে যায়, সেদিন তুমিও তো জানি ভুলে যাবে যে আমার এত সুন্দর এত কত দূর এ জীবন, কত আর মধুর, তবু তো পেয়েছি তোমার, তবু তো পেয়েছি তোমার, জানি ভুলে যাবে যে এত সুন্দর এত আমি তো গেছি যে গানে দিয়েছি কিছু ভুলেছি যত কিছু, এ জীবনে সবই যে হারায়, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে এত সুন্দর এত এত সুর আর এত গানের রেশ নিয়ে আজকের কিছু কথা কিছু গান অনুষ্ঠান আমাদের শেষ করছি। আমাদের মধ্যে যিনি উপস্থিত ছিলেন শ্রী সুবীর সেন, শ্রী বঙ্কিম ঘোষ এবং শ্রীমতী সুনন্দা বসা এবং সঙ্গে সিদ্ধার্থ দা, অসংখ্য ধন্যবাদ তাদের। অনুরোধ একটা আছে, একটা লাইন যদি অনুরোধটা পূরণ করা যায়, এটা করেই আমাদের অনুষ্ঠান শেষ হবে। সারাদিন তোমায় ভেবে। তোমাকে
গাছের ছায় উদাসী দুপুর কেটেছে যশোরে ভেবেছি সে শুধু পাতারে আওয়াজ সারারে তোমার ভেবে হলো রাত আমার কলকাতা হলো রাত তোমাকে পাওয়া দিন বৃথায় গেল সারাদিন তোমার ভেবে। কণ্ঠ আরো বহু যুগ আমাদের এইভাবে আনন্দ দেবে এই আশা রেখে সবার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের ব্যঞ্জনা